আমার জন্মদিনের কেক, বাহ হেভি টেস্টি তো। আমাকে একটু দাও না। না দেব না, দাও না। এই যা। আমার জন্মদিনের কেক শেষ করে দিল। সারিয়া কান্না বন্ধ কর। ওই কি ইচ্ছে করে করেছে বল? চুপ করো চুপ করো। হ্যাঁ ওই খেতে দিবে না বলে। দাঁড়া তুই, আমি কিছু একটা করছি। আজ মেয়ের জন্মদিন, কিন্তু টম তো অবলা একটা পশু, সে কি ইচ্ছে করে করেছে বলো? আজকে এত বড় একটা কেক বানাবো যা দেখে সারিয়া অবাক হয়ে যাবে। এই তো মোমবাতিটাও তৈরি হয়ে গেছে। বন্ধুরা, কেকটি ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও। সারিয়া আয় এইদিকে। এই দেখ, এটা তোর কেক। আরে মা, এত বড় কেক! কাটো তাড়াতাড়ি। এই নে খা। বাহ ভালো টেস্ট তো কেকটা।